বন্ধুরা, আজকে আমি ছাদে বসে বই পড়ছিলাম, তখনই আমার ছোট ভাই কান্না করতে করতে আমার কাছে আসে আর আমাকে একটি ভিডিও দেখায় যেখানে দেখানো হচ্ছে একটি ছোট থার গাড়ি, যেটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তো ভাই এই গাড়িটি নেওয়ার জন্য অনেক কান্না করতে থাকে, তাই আমি দেরি না করে কেটিএম নিয়ে চলে যাই টয়ের দোকানে। কিন্তু সেখানে না পাওয়ায় আমি অ্যামাজন থেকে স্মল থার গাড়ি অর্ডার করে দেই এবং ফাইনালি 3 দিন পর আমাদের বাড়িতে ডেলিভারি বয় একটি বক্স নিয়ে আসে। তো চলো এবার বক্সটি খুলে দেখা যাক। কিন্তু তার আগে আপনি যদি এই ছবিটাকে সুন্দর মনে করেন তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং 1+1 কত হয় তা কমেন্ট অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমাদের মিনি থার গাড়ি, যেটা ভাইয়ের অনেক পছন্দ হয়েছে।